আসসালামু আলাইকুম। ট্রাইডার ফুলফিলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্রিটিসিজমের একটি প্রশ্ন পড়ছি, যেটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হচ্ছে ডিসকাস ম্যাথিউ আর্নল্ডস ভিউ অন ক্যারেক্টারিস্টিক্স অফ গুড পোয়েট্রি, অথবা এটার নাম হচ্ছে আর্নল্ডস ভিউ অন নেচার এন্ড ফাংশন অফ পোয়েট্রি, অথবা এটা এরকম বলা যায় যে ডিসকাস দ্য নেচার এন্ড ফাংশন অফ পোয়েট্রি অ্যাকর্ডিং টু ম্যাথিউ আর্নল্ড, অথবা হোয়াট ডাজ ম্যাথিউ আর্নল্ড সে অ্যাবাউট দি নেচার এন্ড ফাংশন অফ পোয়েট্রি। তো মেইন যে বিষয়টা সেটা হচ্ছে নেচার এন্ড ফাংশন অফ পোয়েট্রি, কবিতার প্রকৃতি এবং তার কাজ কি, এটা নিয়ে আলোচনা। আমরা স্টাডি গাইড থেকে পড়ছি, পড়তে সুবিধা হবে সবার। স্টাডি গাইডের 51 নম্বর পেজ। তাহলে শুরু করি। অ্যাকর্ডিং টু আর্নল্ড, পোয়েট্রি অকুপাইজ দি মোস্ট ইম্পর্টেন্ট প্লেস ইন লাইফ। ম্যাথিউ আর্নল্ড বলেছেন যে কবিতা মানুষের জীবনের অনেক বড় একটা জায়গা দখল করে নেয়। Because of the high position of poetry in life, philosophy and religion are placed beyond poetry. বলছে যেহেতু কবিতা মানুষের জীবনে অনেক উঁচু একটা জায়গায় অবস্থান করে বা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় অবস্থান করে, এজন্য দর্শন এবং ধর্ম এই দুইটাকে কবিতার পরে মানুষ স্থান দেয়। সবার আগে কবিতাকে মানুষ বেশি মর্যাদা মূল্যায়ন করে। This opinion of Arnold, although objected by critics, involves serious risk. বলছে এই যে আর্নল্ড তিনি অপিনিয়ন দিলেন ধর্ম, দর্শন এই সব কিছুর উপরে কবিতা, এটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। Critics like T.S. Eliot, Thrilling and Jump find his conception inadequate and limited. তো এখানে কয়েকজন সমালোচকের কথা বলা হয়েছে, একজন টি.এস. ইলিয়ট, আরেকজন হচ্ছে থ্রিলিং, আরেকজন হচ্ছে জাম্প। তারা এই আর্নল্ডের যে কথাটি, বক্তব্যটি তিনি দিয়েছেন সেটাকে ইনএডুকেট এন্ড লিমিটেড বলেছেন। মানে হচ্ছে এটা পর্যাপ্ত না, যথাযথ কোনো বক্তব্য দেয়া হয়নি এবং এটি সীমাবদ্ধ। এই বক্তব্যটি সার্বজনীন হতে পারে না, সবার কাছে গ্রহণযোগ্য হতে পারে না। But what Arnold asserts about poetry is consistent and not ambiguous at all. এখানে বলছে যে আর্নল্ড কবিতা সম্পর্কে আরো কিছু দাবি করেন, তো বক্তব্য দেন যে কবিতা হচ্ছে কনসিস্টেন্ট, কবিতা হবে সঙ্গতিপূর্ণ, মানুষের জীবনের সাথে সঙ্গতিপূর্ণ হবে কবিতা। তারপরে কবিতার প্রত্যেকটি বিষয় একটার সাথে আরেকটা কানেক্টেড থাকতে হবে, and not ambiguous at all। আর কবিতাগুলো অস্পষ্ট হবে না, স্পষ্টভাবে মানুষের জীবনকে তুলে ধরবে। তারপরে the best poetry, as Arnold finds, is a criticism of life under the conditions fixed for such a criticism by the laws of poetic truth and poetic beauty. তিনি এখানে দুইটা ফ্রেজ ইউজ করেছেন, একটা হচ্ছে পোয়েটিক ট্রুথ আর একটা হচ্ছে পোয়েটিক বিউটি। ওকে, কবিতার সত্যতা এবং কবিতার সৌন্দর্য, এই দুইটার ব্যাখ্যা পরে আসছে, এটা আমরা পরে পড়ব। বলছেন যে এই যে পোয়েটিক ট্রুথ আর পোয়েটিক বিউটি, এই দুইটার নিয়ম অনুযায়ী কবিতা হচ্ছে মানুষের জীবনের একটা সমালোচনা, ক্রিটিসিজম অফ লাইফ। মানুষের জীবনের যে অবস্থা, বাস্তবতা, দুঃখ দুর্দশা, হাসি কান্না, এই সব কিছুর একটা ক্রিটিসিজম বা প্রকাশ হচ্ছে কবিতা, এটা তিনি বলেছেন। তারপরে বলছেন যে ইট মিনস দ্য ইন্টারপ্রিটেশন অফ লাইফ বাই দ্য পোয়েট এজ হি সিজ ইট থ্রু এ ম্যাচিউর মাইন্ডেড ইন্টেলেক্ট। তিনি সংজ্ঞা দিয়েছেন যে কবিতাটা হচ্ছে একজন কবির নিজের জীবনের বর্ণনা বা ব্যাখ্যা। ওকে, যে জিনিসগুলো কবি তার ম্যাচিউর মাইন্ড, মানে তার একটা পরিষ্কার মন মানসিকতা এবং ইন্টেলেক্ট, জ্ঞান শক্তি দ্বারা তিনি তার জীবনে অনুধাবন করেন, তিনি এক্সপেরিয়েন্স করেন, এই জিনিসগুলোই হচ্ছে তার কবিতার মূল বিষয় বা উপজীব্য বিষয় একজন কবির। Then, but Arnold doesn't clarify what poetic truth, poetic beauty mean. Arnold তিনি পরিষ্কারভাবে বলেননি poetic truth এবং poetic beauty এই দুইটা শব্দের মানে কি, দুইটা ফ্রেজের মানে কি। He simply says that the true quality of poetry is to be found in its matter or substance as well as in its style or manner of writing. তিনি শুধুমাত্র বলেছেন যে poetic truth যেটা সত্য কোয়ালিটি, একটা কবিতার সত্য কোয়ালিটি মানে ভালো কোয়ালিটি তখনই পাওয়া যাবে যখন এটার ম্যাটার বা যে বিষয়ে লেখা হচ্ছে ওই বিষয়টা, তারপর হচ্ছে সাবস্টেন্স, এটার যে সারগর্ভ একটা মর্ম রয়েছে কবিতার, সেটা as well as in its style or manner of writing. ওকে, তারপরে হচ্ছে কবিতা লেখার যে স্টাইল, তিনি যে স্টাইলে কবিতাটা লিখবেন
সেই স্টাইলটা আর হচ্ছে ওই ম্যানার, যে নিয়মে তিনি কবিতা লিখবেন, ওই নিয়ম বা আদর্শ, এই সবগুলোই হচ্ছে পোয়েটিক ট্রুথ। ওকে, তাহলে তিনি এখানে কি বলছেন যে ট্রু কোয়ালিটি অফ পোয়েট্রি, একটা কবিতার ভালো কোয়ালিটি সেটা হচ্ছে ম্যাটার, সাবস্টেন্স, কবিতা লেখার বিষয়, কবিতার সারমর্ম, তারপর হচ্ছে স্টাইল, কবিতা লেখার ধারা, ম্যানার, কবিতার প্রকৃতি, এই বিষয়গুলো হচ্ছে কবিতার প্রকৃত রূপ, ট্রু কোয়ালিটি অফ পোয়েট্রি। The substance, if it is really true to life in an eminent degree, houses its truth and seriousness. বলছে এই যে সাবস্টেন্স বা কবিতার মর্ম কথা যেটা রয়েছে, if it is really true to life, যদি এটা মানুষের জীবনের সাথে সত্যিকার ভাবে জড়িত বা বাস্তবের সাথে জড়িত থাকে, in an eminent degree, ভালো একটা পর্যায়ে মানুষের জীবনের সাথে জড়িত কবিতা, যেটি অনেকটাই মানুষের জীবনকে তুলে ধরবে, এরকম একটা অবস্থানে যদি থাকে, poses its truth and seriousness, তো এই কবিতার মধ্যে সত্য থাকবে আর সিরিয়াসনেস, আন্তরিকতা থাকবে। The manner or style of writing becomes great only when the diction and movement become great. তিনি বলছেন, আর্নল্ড বলেছেন যে ম্যানার অফ স্টাইল অফ রাইটিং, কবিতা লেখার যে ধরন, ধারা রয়েছে, যে নিয়ম রয়েছে, ওই নিয়মটা গ্রেট হবে, মহান হয়ে যাবে, যখন হচ্ছে কবিতার ডিকশন অথবা শব্দ যেগুলো ব্যবহার করা হবে, ওই শব্দগুলো, ডিকশন মানে হচ্ছে শব্দ চয়ন, তাহলে কবিতার শব্দ বা ভাষাটা, এবং মুভমেন্ট বিকাম গ্রেট, মুভমেন্ট বিকাম গ্রেট মানে কবিতাটা যে ধারায় চলে যাবে, যে পর্যায়ে কবিতাটা শুরু হয়ে শেষের দিকে যাবে, এটা হচ্ছে কবিতার মুভমেন্ট। তো কবিতার মুভমেন্ট আর কবিতার ডিকশন মানে শব্দ চয়ন অথবা ভাষা, সেটা যদি ভালো হয় তাহলে কবিতার স্টাইল, ম্যানার এগুলোও ভালো হবে। ইন শর্ট, গ্রেটনেস ইন পোয়েট্রি কনসিস্ট ইন ওয়েটি সাবজেক্ট এন্ড হাই ডিকশন। তিনি আবার বলছেন যে একটা কবিতা তখনই হচ্ছে প্রকৃত সত্যিকার মহৎ একটি কবিতা হবে যখন এর সাবজেক্ট বা কবিতার লেখার যে বিষয়টা রয়েছে সেটা অনেক বড় একটা বিষয় হবে, এন্ড হাই ডিকশন, এবং কবিতার কথাগুলো হবে স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজে, যে কবিতার লাইনগুলো হবে সেগুলো স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজে, হাই ডিকশন, অনেক ভালো শব্দে হতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব। তারপর যে পরের প্যারা, পোয়েট্রি ইজ এন অ্যাপ্লিকেশন অফ আইডিয়াস টু লাইফ, এটা হচ্ছে অনেক জটিল একটা বিষয়, অ্যাপ্লিকেশন অফ আইডিয়াস টু লাইফ, এটার ব্যাখ্যা দিয়েছেন তিনি অনেক লম্বা করে, যে আর্নল্ড বলেছেন যে কবিতাটা হচ্ছে অ্যাপ্লিকেশন অফ আইডিয়াস টু লাইফ, মানুষের জীবনের যে চিন্তা ভাবনাগুলো রয়েছে এগুলোর প্রয়োগটাই হচ্ছে কবিতা। অ্যাপ্লিকেশন অর্থ আবেদনও বোঝায় আবার প্রয়োগও বোঝায়। ইফ দ্য অ্যাপ্লিকেশন অফ আইডিয়াস ইজ পাওয়ারফুল, যদি মানুষের চিন্তাধারা অথবা কবির চিন্তাধারাগুলো শক্তিশালী হয়, দ্য পোয়েট্রি উইল বি গ্রেট, তখন তার কবিতাগুলো অনেক মহৎ কবিতা হিসেবে রূপ নেবে। গ্রেট পোয়েট্রি ওয়াজ নেভার রিটেন উইদাউট স্ট্রং আইডিয়াস, তো মহৎ কবিতা কখনোই লেখা হয়নি স্ট্রং আইডিয়া বা ভালো একটা চিন্তাধারা ছাড়া। যখনই ভালো একটা চিন্তাধারা নিয়ে একটা কবিতা লেখা হয়েছে তখন এই কবিতাটাই মহৎ হয়ে উঠেছে এবং মানুষ এটাকে ভালোভাবে গ্রহণ করেছে। টি.এস. ইলিয়ট মেক্স ফান অফ দিস রিমার্ক অফ আর্নল্ড, তো টি.এস. ইলিয়ট তিনি আরেকজন সমালোচক, তিনি বলছেন যে আর্নল্ডের এই কথাটা একটা হাস্যরসাত্মক কথা, এই কথার কোনো মর্ম নাই। দ্য পোয়েট্রি ইজ অ্যান অ্যাপ্লিকেশন অফ আইডিয়াস টু লাইফ, এই যে তিনি বললেন যে মানুষের জীবনের চিন্তা ভাবনাগুলোর প্রয়োগ বা প্রকাশই হবে কবিতা। ইলিয়ট বলছেন যে এই কথাটি গ্রহণযোগ্য না, তিনি হাসাহাসি করেছেন। অ্যাকর্ডিং টু ইলিয়ট, ইলিয়ট আবার বলেছেন, Arnold has thought of ideas as some ointment to be applied on the inflamed skin of suffering humanity. তিনি বলেছেন যে আর্নল্ড চিন্তা ভাবনা করেছেন, আইডিয়া হচ্ছে মানে মানুষের যে চিন্তা ভাবনাগুলো হচ্ছে সেগুলো ointment to be applied on the inflamed skin of suffering humanity, বলছে যে এই যে সমস্যায় জরাগ্রস্ত মানুষ, মানব জীবন, এইগুলোর উপরে একটা প্রলেপ দেওয়ার মতো কাজ হচ্ছে আইডিয়া বা চিন্তা ভাবনা, মানুষের চিন্তা ভাবনা নিয়ে কবিতা লেখা। বিষয়টা জটিল হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তিনি এখানে উপমা দিয়ে বলেছেন যে অয়েন্টমেন্ট, প্রলেপ দেয়া, একটা জ্বলন্ত চামড়ার উপরে কোনো একটা প্রলেপ দেয়া বা সেটা রূপ মুক্তি করার জন্য কিছু একটা দেয়া, এটার সাথে তিনি
চিন্তাকে তুলনা করেছেন। কবিতায় যে চিন্তা ভাবনা প্রকাশ করে ওই চিন্তা ভাবনাকে তিনি তুলনা করেছেন যে ওই চিন্তা ভাবনাও সেরকম জরাব্যাধিগ্রস্ত মানুষের জীবনের উপরে একটা প্রলেপের মতো কাজ করবে। ওকে, বিষয়টা বুঝতে পেরেছো কিনা আমি জানি না, যদি না বুঝো তাহলে কমেন্টে বলবে, এটা আবার একটু ডিসকাস করে দেবো, কমেন্টে লিখে দেবো যদি না বুঝো। As a matter of fact, Eliot fails to understand what Arnold means by the phrase application to ideas to life. Application of ideas to life. Okay. As a matter of fact, Eliot fails to understand. এখানে যিনি উত্তর লিখছেন তিনি বলছেন যে ইলিয়ট তিনি হাসাহাসি করেছেন, তিনি নিজেই বুঝতে ভুল করেছেন। What Arnold means by the phrase application of ideas to life. আর্নল্ড এই কথাটি কিসের জন্য বলেছিলেন এটা ইলিয়ট তিনি বুঝতেই পারেননি, না বুঝে তিনি হাসাহাসি করেছেন, মানে ফান করেছেন। What Arnold means is that poetry is an interpretation of life that the poet experiences and knows of it. আর্নল্ড যেটি বুঝিয়েছেন যে কবিতা হচ্ছে মানুষের জীবনেরই একটা ব্যাখ্যা অথবা জীবনেরই একটা মিরর বা আয়না, যেখানে মানুষের এক্সপেরিয়েন্স, what the poet experiences and knows of it. ওকে, যেটা কবিতার জীবনে অভিজ্ঞতা লাভ করেন, যে জিনিসগুলো কবিতার জীবনে তার অভিজ্ঞতার মধ্যে পেয়ে থাকেন সেগুলোই তিনি কবিতার মধ্যে লেখেন, আর সেগুলোই হচ্ছে তার জীবনের ব্যাখ্যা অথবা মানব জীবনের নরমাল ইউনিভার্সাল ব্যাখ্যা। ওকে, the poet begins into play his observation of life with the help of the intellect, yet Arnold doesn't এখানে বলছে একজন কবি তার যে অবজারভেশন উপলব্ধি আছে জীবন সম্পর্কে, যে একজন কবির উপলব্ধি তিনি জীবনকে কিভাবে দেখেছেন বুঝেছেন, এইগুলো তার বুদ্ধিমত্তার সাথে বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে কবিতায় রূপ দেন একজন কবি। Yet Arnold doesn't, এখানে পরের পেজটা, Arnold doesn't consider poetry to be merely an intellectual exercise of mind. তো আর্নল্ড তিনি শুধুমাত্র বলেননি যে চিন্তা ভাবনা এবং মানুষের জ্ঞানের প্রকাশটাই হচ্ছে কবিতা, তিনি এই বক্তব্যের সাথে একমত না, তিনি অন্য একটা মত দিয়েছেন। It is subject to the laws of poetic truth and poetic beauty. তো তিনি বলছেন হচ্ছে merely an intellectual exercise of mind. Okay, wait, আগে দেখি। Yet Arnold doesn't consider poetry. Okay, Arnold তিনি এটা স্বীকার করেননি যে শুধুমাত্র চিন্তা ভাবনার প্রকাশ অথবা মানুষের ইন্টেলেক্ট মেধার প্রকাশটাই হচ্ছে কবিতা, এখানে অনেক কিছু জড়িত আছে। It is subject to the laws of poetic truth and poetic beauty. তো কবিতাটা হচ্ছে poetic truth আর poetic beauty এই দুইটার প্রকাশ। ওকে, poetic truth আগে পড়েছিলাম যে কবিতার মধ্যে যে ডিকশন থাকবে, তারপরে যে ম্যাটার থাকবে, তারপরে কবিতার সাবস্টেন্স থাকবে, এইসবগুলো হচ্ছে পোয়েটিক ট্রুথ, পোয়েটিক বিউটি। He uses the word poetic only to include imagination and emotion to turn his experience into poetry. তো তিনি এখানে এই যে পোয়েটিক শব্দগুলো ইউজ করেছেন, পোয়েটিক বিউটি, পোয়েটিক ট্রুথ, এই পোয়েটিক শব্দগুলো দ্বারা তিনি এটা বুঝিয়েছেন যে তার চিন্তা ভাবনা আর ইমোশন, আবেগ অনুভূতি, এগুলোকে কবিতার মধ্যে নিয়ে আসা, এটাকেই তিনি বলছেন পোয়েটিক। এই দুই শব্দের পোয়েটিক শব্দটা। Poetry can be a criticism of life or application of ideas to life only when it is purified by the laws of poetic truth and poetic beauty. যখনই হচ্ছে পোয়েটিক বিউটি এবং পোয়েটিক ট্রুথ, কবিতার সত্যতা, কবিতার সৌন্দর্যতা, এগুলোর মাধ্যমে কবিতা লেখা হবে, তখনই হচ্ছে কবিতাটা মানুষের জীবনের একটা দর্পণ হিসেবে কাজ করবে। ক্রিটিসিজম অফ লাইফ মানুষের জীবনের দুঃখ কষ্ট, তারপরে সুখ আনন্দ, সবকিছু এক্সপেরিয়েন্সের ক্রিটিসিজম হিসেবে কাজ করবে। তারপরে হচ্ছে পোয়েট্রি মাস্ট বি সিরিয়াস টু ইন্টারপ্রেট লাইফ। তো কবিতাকে অবশ্যই আন্তরিক হতে হবে মানুষের জীবনকে ব্যাখ্যা করার জন্য। কবিতা মানুষের জীবনকে আন্তরিকভাবে ব্যাখ্যা করবে, এটা অর্থ হবে এরকম। This quality of seriousness can be achieved through the deepest sincerity of the poet's heart for the life he interprets in his poetry. Okay, এই যে বললো সিরিয়াসনেস, এটা আরেকটা টার্ম, এটা মনে রাখার দরকার। যারা লেকচার দেখছো আমি বলবো যে যদি খাতা থাকে পাশে তাহলে নোট করে রাখতে পারো পয়েন্টগুলো যেগুলো দরকারি। This quality of seriousness can be achieved through the deepest sincerity of poet's heart for the life he interprets in his poetry. এই যে সিরিয়াসনেস বা আন্তরিকতা কবিতার মধ্যে থাকার দরকার, এটা তখনই জন্ম নেবে একজন কবির মনে যখন তার কবিতার
জীবনকে যেভাবে তার অন্তর্ধারা অনুধাবন করেছেন এবং জীবনকে যেভাবে তিনি বুঝেছেন, এক্সপেরিয়েন্স করেছেন, সেগুলো যখন তিনি কবিতার মধ্যে আন্তরিকভাবে প্রকাশ করবেন, তখনই হচ্ছে তার এই সিরিয়াসনেস গুণটা তার মধ্যে আসবে এবং তার কবিতাটার মধ্যে সিরিয়াসনেস বৈশিষ্ট্য থাকবে। Okay, this seriousness which the poet genuinely tries to endow his poetry is found in the poetry of Homer, Dante, Virgil, Milton. বলছে এই যে সিরিয়াসনেস বা আন্তরিকতা যেটি কবি চাচ্ছেন তার কবিতার মধ্যে প্রয়োগ করতে, সেটা হোমার, ডান্টে, ভার্জিল, মিল্টন এদের কবিতার মধ্যে পাওয়া যায়। তো এরা অনেকে হচ্ছে গ্রিক কবি, গ্রিক, তারপরে ইটালিক, তারপরে হচ্ছে মিল্টনরা ইংলিশ। তো ওই সব লেখকদের কবিতার মধ্যে এই সিরিয়াসনেসটা পাওয়া যায়। This is the element of their poetry what makes their creations powerful. আর তাদের কবিতায় এই জিনিসটা থাকার কারণে তাদের কবিতাগুলো খুবই পাওয়ারফুল হয়েছে। This sincerity of the poet comes from his speaking from the depth of his soul. Okay. This sincerity of the poet comes from his speaking from the depth of the soul. আর এই যে তার সিনসিয়ারিটি বা আন্তরিকতাটা কবিতার মধ্যে আসবে, সে যখন তার অন্তর থেকে কবিতাটা লিখবে তখনই এটা আসবে। And this sincerity should be consistent throughout the poem. আর এটা পুরো কবিতার মধ্যে এই সিনসিয়ারিটিটা থাকতে হবে। About morality in poetry, Arnold is very clear. এখানে আরেকটা আসছে টার্ম যেটা হচ্ছে মোরালিটি। তো মোরালিটি সম্পর্কে আর্নল্ড তিনি সরাসরি বক্তব্য দিয়েছেন। ইট ইজ লিঙ্কড উইথ হিজ কনসেপ্ট অফ পোয়েট্রি অ্যাজ অ্যান ইমপ্লিকেশন অফ আইডিয়াস টু লাইফ। আগে যে বলেছেন যে কবিতাটা হচ্ছে মানুষের চিন্তা ভাবনার একটা প্রয়োগ বা প্রকাশ, সেটার সাথে এই মোরালিটিটা সম্পর্কিত, অথবা কবিতায় নৈতিকতা। He declares that the treatment of moral ideas in poetry means the same thing as an open and deep application of ideas to life. যখন হচ্ছে একজন মানুষ তার জীবনের চিন্তা ভাবনাগুলো সুন্দরভাবে কবিতায় প্রয়োগ করবে, তখনই তার কবিতার মধ্যে মোরালিটি তৈরি হবে, অথবা মোরাল আইডিয়াস এটা তৈরি হবে এমনিতেই। The very question how to live is according to Arnold a moral idea. তিনি এখানে মোরালিটিকে তেমন বেশি গুরুত্ব দেননি। তিনি বলছেন যে মানুষ কিভাবে বাঁচতে পারে, মানুষ বাঁচার জন্য যেই পদ্ধতি অবলম্বন করবে সেটাই হচ্ছে নৈতিক পদ্ধতি। এখানে নৈতিকতা বলতে অন্য কিছু নাই। শেক্সপিয়ার expresses a moral idea when he says, "We are such stuff as dreams are made on, and our little life is rounded with a slip." শেক্সপিয়ার তিনি মোরাল আইডিয়া বা কবিতা লেখালেখির মধ্যে নৈতিকতা বিষয়টাকে এভাবে ব্যাখ্যা করেছেন যে আমরা সামান্য একটা উপাদান, আমরা হচ্ছি একটা স্বপ্নের মতো, and our little life is rounded with a sleep, আর আমাদের ছোট জীবনটা হচ্ছে একটা ঘুমের মতো। তিনি এখানে রূপকভাবে এটা ব্যাখ্যা করেছেন। Thus Arnold doesn't want to confine the term morality to a code of behavior or system of thought. তো তিনি এখানে মরালিটিকে কোনো গুরুত্ব দেননি, কবিতার নীতি নৈতিকতা ঠিক রেখে কবিতা লেখা এগুলোর উপর গুরুত্ব দেননি। তিনি বলছেন যে এটা এটা শুধুমাত্র মানুষের আচার আচরণ আর চিন্তা ভাবনার মধ্যে তিনি আবদ্ধ রাখতে চান না এই মরালিটিটাকে। Arnold takes a revolt against moral ideas in poetry as a revolt of life itself. তিনি এই যে মোরালিটি কবিতার মধ্যে এখানে একটা শিক্ষণীয় বিষয় থাকতে হবে, নীতি নৈতিকতা থাকতে হবে, এগুলোর বিরোধী তিনি। In this sense, poetry can replace religion in life, but this poetry should deal with the problems of life with the utmost sincerity of his heart. Okay, তিনি বলছেন যে পোয়েট্রি বা কবিতা ধর্মের উপরেও যেতে পারে, অথবা মানুষের জীবনে ধর্মের যে গুরুত্ব সেটাকেও সারপাস অতিক্রম করে যেতে পারে। বাট দিস পোয়েট্রি শুড ডিল উইথ দ্য প্রবলেমস অফ লাইফ, কিন্তু যে এই কবিতাটাকে অবশ্যই মানুষের জীবনের সমস্যা নিয়ে লেখা হতে হবে উইথ দ্য আটমোস্ট সিনসিয়ারিটি অফ হিজ হার্ট, এবং কবিতার অন্তরের সবচাইতে বেশি গুরুত্ব এবং আন্তরিকতা দিয়ে এই কবিতাটি লিখতে হবে। আর্নল্ড কনসিডার দ্য পোয়েট্রি ইজ নট ইউনিভার্সালি অ্যাক্টেড টু বি ভ্যালিড ওয়ান। আর্নল্ডের এই বক্তব্যগুলো সবাই গ্রহণ করেনি, গ্রহণযোগ্য না। ইট হ্যাজ সাম রেস্ট্রিকশনস টু, এটার মধ্যে অনেক বাধা বিপত্তি রয়েছে। yet its value lies in its sincerity. কিন্তু এর মূল্যটা তখন বোঝা যাবে যখন হচ্ছে এই লেখাটির আন্তরিকতাটা বোঝা যাবে, কতটুকু আন্তরিকভাবে কবি লিখেছেন, লেখক এই লেখাটা লিখেছেন, সেটার উপর ভিত্তি করবে তার লেখাটা কতটুকু মূল্যবান, কতটুকু যথাযথ হয়েছে। We agree with Lionel Trilling's opinion that Arnold, লিওনেল ট্রিলিংস তিনি একটা মন্তব্য করেছেন আর্নল্ডের সম্পর্কে, is stating the functions of poetry, at least what he considers to be its chief function. তো এখানে বলছেন যে আর্নল্ড তিনি ফাংশন অফ পোয়েট্রি, কবিতার যে কাজ অথবা কবিতার যে অবদান, কবিতার যে কি বলে এটা এক্সপ্রেশন, সেটাকে তিনি বলেছেন তিনি যা বুঝেছেন
কবিতার সবচেয়ে বড় কাজ যেটা তিনি বুঝেছেন সেটাকেই তিনি কবিতার কাজ বলে ব্যাখ্যা করেছেন আর্নল্ড। এটা থ্রিলিং এর একটা মন্তব্য। এই হচ্ছে আমাদের প্রশ্ন শেষ। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। যদি লেকচারটি দরকারি মনে হয় অবশ্যই শেয়ার করবে। আর ক্রিটিসিজমের লেকচার সহজে পাওয়া যায় না, এগুলো অনেকটা জটিল, তো নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।